এই ক্লাসে আমরা কানেক্টরের একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করব এবং আমাদের আজকের কোয়েশ্চেনটা নেওয়া হয়েছে ঢাকা বোর্ড 2023 থেকে। তোমরা জানো যে কানেক্টরের কোয়েশ্চেনে একটা প্যাসেজ থাকে এবং সেই প্যাসেজের মধ্যে কিছু গ্যাপস থাকে, সেই গ্যাপগুলোতে আমাদের কানেক্টর ব্যবহার করতে হয়। আমরা চলো আজকের কানেক্টরের কোয়েশ্চেনটা সলভ করি এবং সেই সাথে দেখি কানেক্টরের কোয়েশ্চেন সলভ করার ক্ষেত্রে আমাদের কোন কোন বিষয় খেয়াল রাখা উচিত। যে কোনো ধরনের ফিলিং গ্যাপস অ্যাক্টিভিটির ক্ষেত্রে তোমাকে প্যাসেজের অর্থ বোঝা বা প্রত্যেকটা সেন্টেন্স ভালো করে বোঝা অনেক ইম্পর্টেন্ট। এটা না বুঝলে তুমি পারবে না। তো আমরা আজকের ক্লাসে যেটা করব, প্রত্যেকটা সেন্টেন্স ভালো করে বুঝবো এবং এই প্যাসেজটাতে কানেক্টর ব্যবহার করব। চলো শুরু করি। শুরুতেই দেখো আমাদের আজকের যে প্যাসেজ সেটা হলো হ্যাপিনেস নিয়ে লেখা, সুখ নিয়ে লেখা। শুরুতে বলেছে হ্যাপিনেস ইজ এ রিলেটিভ টার্ম। রিলেটিভ টার্ম বলতে বোঝায় আপেক্ষিক বিষয়। আপেক্ষিক মানে এক একজনের কাছে এক এক রকমের। এবং ফার্স্টে দেখো এখানে গ্যাপ আছে, কানেক্টর বসাতে হবে। ইট ডিপেন্ডস আপন সাম ফ্যাক্টরস। ইট মানে হ্যাপিনেস। এই সুখটা কি হয় যে অনেকগুলো বিষয়ের উপরে নির্ভর করে। তো আমরা এখানে বলতে পারি অ্যাজ। কেন অ্যাজ বললাম? দেখো অ্যাজ মানে কারণ বা যেহেতু। সুখ হলো এটা একটা আপেক্ষিক বিষয়, কারণ বা যেহেতু ইট ডিপেন্ডস আপন সাম ফ্যাক্টরস, যেহেতু এটা কয়েকটা বিষয়ের উপরে নির্ভর করে। সো তারপরে আমরা কানেক্টর বসানোর আগে সেন্টেন্সের অর্থটা বুঝে নেই। কন্টেন্টমেন্ট বলতে বোঝায় সন্তুষ্টি ইজ দ্য কি টু হ্যাপিনেস। এটা হলো সুখের চাবিকাঠি। কন্টেন্টমেন্ট ইজ দ্য কি টু হ্যাপিনেস। সন্তুষ্টি হলো সুখের চাবিকাঠি। সো এখানে আমরা অলসো বলতে পারি যে অলসো সন্তুষ্টি, কন্টেন্টমেন্ট ইজ দ্য কি টু হ্যাপিনেস। এটা হলো সুখের চাবিকাঠি। সিতে দেখো আমাদের আরেকটা কানেক্টর ব্যবহার করতে হবে। কন্টেন্টমেন্ট ভ্যারিস ফ্রম পারসন টু পারসন, মানে ব্যক্তিভেদে এটা আলাদা হয়ে থাকে। এখানে আমরা বলতে পারি অ্যান্ড এবং এই সন্তুষ্টি বা কন্টেন্টমেন্ট কি হয়? ভ্যারিস ফ্রম পারসন টু পারসন, এক একজনের কাছে এক এক রকমের হয়ে থাকে। ডি নাম্বারে কানেক্টর বসানোর আগে চলো আমরা অর্থটা বুঝে নিই। আ বেগার মে বি কন্টেন্টেড উইথ অনলি 10 টাকা। তাহলে এখানে আমরা বলতে পারি ফর এক্সাম্পল। উদাহরণস্বরূপ আমরা কি বলতে পারি যে আচ্ছা এখানে তো কমা দেওয়াই আছে, তো আমাদের এখানে কমা লাগবে না। ফর এক্সাম্পল, আ বেগার মে বি কন্টেন্টেড উইথ অনলি 10 টাকা। একজন ভিক্ষুক 10 টাকাতেও সুখী থাকতে পারে, সন্তুষ্ট থাকতে পারে। তারপরে আমাদের এখানে আরেকটা কানেক্টর ব্যবহার করতে হবে। আ ওয়েলথি পারসন মে বি ডিসস্যাটিসফাইড। ওয়েলথি পারসন মানে ধনী ব্যক্তি বা সম্পদশালী ব্যক্তি, মে বি হতে পারে, ডিসস্যাটিসফাইড অসন্তুষ্ট হতে পারে, ইভেন আফটার গেটিং 1 মিলিয়ন টাকা। যে 1 মিলিয়ন টাকা পেলেও হয়তো একজন ধনী ব্যক্তি অসন্তুষ্ট হতে পারে। সো এখানে লিখতে পারি আমরা অন দ্য আদার হ্যান্ড। ওকে, এখানে কি লিখবো আমরা? অন দ্য আদার হ্যান্ড। সো এখানে দেখো ই নাম্বার কি হবে? অন দ্য আদার হ্যান্ড, যে অন্যদিকে। অন দ্য আদার হ্যান্ড মানে অন্যদিকে। ওয়েলথি পারসন একজন ধনী ব্যক্তি মে বি ডিসস্যাটিসফাইড অসন্তুষ্ট হতে পারে, ইভেন আফটার গেটিং 1 মিলিয়ন টাকা। 1 মিলিয়ন টাকা পাওয়ার পরেও সে অসন্তুষ্ট হতে পারে। ইট ইজ সেইড দ্যাট কন্টেন্টমেন্ট ব্রিংস হ্যাপিনেস, যে সন্তুষ্টি সুখ বয়ে আনে। সো আমরা এফ নাম্বারে কি বলতে পারি? এফ নাম্বারে কানেক্টর দিতে পারি অ্যাজ এ রেজাল্ট মানে ফলে বা তার জন্য। এই যে এখানে আমরা দেখলাম না যে একজন ভিক্ষুক 10 টাকাতেই সন্তুষ্ট থাকে, অথচ একজন ধনী মানুষ 1 মিলিয়ন টাকাতেও সন্তুষ্ট থাকে না। যার ফলে অ্যাজ এ রেজাল্ট ইট ইজ সেইড দ্যাট, এটা বলা হয় যে কন্টেন্টমেন্ট ব্রিংস হ্যাপিনেস, সন্তুষ্টি সুখ নিয়ে আসে। এখানে আমরা জি নাম্বার দেখো অনেক সহজ। জি নাম্বারে বলতে পারি যে সো তাই উই মাস্ট লার্ন টু বি কন্টেন্টেড উইথ হোয়াট উই হ্যাভ। আমাদের যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে কি করতে হবে? শিখতে হবে। উই মাস্ট লার্ন। সো তাই অর্থে, হ্যাঁ, সো মানে হলো তাই আমাদের এটা শিখতে হবে। এইচ নাম্বার খেয়াল করো। দিস লার্নিং ইজ দ্য সিম্পলেস্ট ওয়ে টু রিমেইন হ্যাপি। এখানে আমরা বলবো যে ইনফ্যাক্ট। ওকে, ইনফ্যাক্ট মানে আসলে বা প্রকৃতপক্ষে, বস্তুত। ইনফ্যাক্ট দিস লার্নিং ইজ দ্য সিম্পলেস্ট ওয়ে টু রিমেইন হ্যাপি। সুখে থাকার যে সহজ ওয়ে হলো এই শিক্ষাটা গ্রহণ করা, এইটা শেখা। চলো আমরা পরবর্তী অংশটুকু দেখে ফেলি। সেন্টেন্স
এই প্যাসেজের শুরুতেই দেখো গ্যাপ আছে, উই মাস্ট রিমেম্বার দ্যাট আওয়ার লাইফ ইজ শর্ট। এখানে আমরা বলতে পারি অলসো, যে এছাড়াও আমাদের মনে রাখতে হবে, অলসো মানে কি এছাড়াও, উই মাস্ট রিমেম্বার আমাদের এটা মনে রাখতে হবে যে আওয়ার লাইফ ইজ শর্ট, আমাদের জীবনটা অনেক ছোট। অ্যান্ড ইন দিস শর্ট লাইফ, এই ছোট জীবনে, উই ক্যানট গেট এভরিথিং, আমরা সব পাবো না, এভরিথিং দ্যাট উই ওয়ান্ট, যেটা আমরা চাই। ঠিক আছে, আমরা এই ছোট জীবনে যা চাই সব পাবো না। এটা খেয়াল করো এল নাম্বারে, উই ওয়ান্ট এভরিথিং, এখানে আমরা বলতে পারি যে ইফ মানে কি, ইফ মানে যদি, ইফ উই ওয়ান্ট এভরিথিং, যদি আমরা সব কিছুই চাই, উইল নট গেট হ্যাপিনেস, তাহলে আমরা সুখ পাবো না। তারপর দেখো এম নাম্বার কি হবে, এটা বোঝার আগে লাইনটা পড়তে হবে, উই উইল গেট ফ্রাস্ট্রেটেড, and plunge in the world of sadness, তাহলে আমরা এখানে বলতে পারি যে রাদার মানে বরং, ওকে, রাদার মানে বরং। সো এখানে কি বললাম যে ইফ উই ওয়ান্ট এভরিথিং, আমরা যদি সব কিছু চাই, উইল নট গেট হ্যাপিনেস, আমরা সুখ পাবো না, রাদার বরং কি হবে, উইল গেট ফ্রাস্ট্রেটেড, আমরা হতাশ হয়ে যাব, অ্যান্ড উইল প্লাঞ্জ ইনটু দ্য ওয়ার্ল্ড অফ স্যাডনেস, হ্যাঁ, আমরা দুঃখের দুনিয়ায় নিমজ্জিত হব। এর নাম্বার খেয়াল করো, শুরুতেই গ্যাপ আছে, আমরা সেন্টেন্সটা পড়ে নেই। ইট ইজ অলওয়েজ বেটার, এটা সবসময়তেই ভালো, টু বি কন্টেন্টেড, সন্তুষ্ট থাকা, উইথ হোয়াট উই হ্যাভ, আমাদের যা আছে সেগুলো নিয়ে সন্তুষ্ট থাকা, এটা সবসময়তেই ভালো। দেন টু লিভ ইন দ্য ইটার্নাল স্যাডনেস, একদম চিরস্থায়ী দুঃখের জীবন যাপন করার চাইতে আমাদের যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা অবশ্যই অনেক ভালো। সো এইখানে আমরা বলতে পারি যে সো বলতে পারি, অথবা দেয়ারফর বলতে পারি, ঠিক আছে, দেয়ারফর, সো অথবা দেয়ারফর বলতে পারি। সো তো দেয়ারফর ইট ইজ অলওয়েজ বেটার টু বি কন্টেন্টেড উইথ হোয়াট উই হ্যাভ দেন টু লিভ ইন ইটার্নাল স্যাডনেস। তো তোমরা এখানে খেয়াল করলে যে তোমার সেন্টেন্সে কানেক্টর বসানোর ক্ষেত্রে সেন্টেন্সের অর্থ বোঝাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আশা করি যে তোমরা বুঝতে পেরেছো, এবং তোমাদের যদি আজকের ক্লাস নিয়ে কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টসে জানাতে পারো। আর তোমাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।